হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল পিপি উইথ ইশা। আজ নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজ বানাবো ডিমের ঝোল। ডিমের ঝোল রেসিপি সবাই তো জানা, কিন্তু আমি কেমনভাবে বানাই সেটা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এবারে কেমনভাবে ডিমের ঝোল বানাচ্ছি দেখে নাও। প্রথমে আলু আর ডিম প্রেসারে 2 সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এবার ডিমটাকে ছাড়িয়ে নেব। প্রেসার কুকারের মধ্যে দিয়ে প্রেসার কুকারের একটু নাড়লেই ডিমটা ছাড়িয়ে যাবে। আর একটা ডিম একটু ফেটে গেছিলো, তাই সেটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিলাম, একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ডিমগুলো ভেজে নেব লাল লাল করে। ডিমগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। এবারে আরেকটা ডিম ভেজে নেব, ভেজে তরকারির মধ্যে দেবো। তাই ডিমটা কড়াইতে দিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নিয়েছি। এবারে কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। এই গরম তেলের ওপর চিনি দিলে তরকারির কালারটা ভালো আসে। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ লঙ্কা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, আর এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম আলু সিদ্ধগুলো, দিয়ে আবারও কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম জল। এবারে 5-10 মিনিট ফুটবে। তরকারিটা ফুটছে, এবার ওর মধ্যে ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও 2-3 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আরও ভালো ভালো ভিডিও পেতে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও। এবারে নামানোর আগে গরম মশলা বাটা দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি।